আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতন নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর এই তো এখানে হচ্ছে আমি করলা ভাজি করে নিচ্ছি। তো রান্নাগুলো হচ্ছে আমি আসরের আজানের আগেই হচ্ছে বসিয়ে দিয়েছি। তো হচ্ছে ইফতারের পরে হচ্ছে এমনিই রান্না করতে ইচ্ছা করে না। আর ইফতার খেয়েই হচ্ছে মানে শরীরটা মানে হাত পা ছেড়ে দেয় তার জন্য। আর এই তো এখন হচ্ছে করলা ভাজিটা হয়ে গেছে, তার জন্য হচ্ছে ছোট একটা পাতিলে আমি হচ্ছে বেড়ে নিচ্ছি। আর হচ্ছে পাতিলে বাড়ার কারণ হচ্ছে মানে পরবর্তীতে জানি গরম করলে এটাতেই জানি গরম করা যায়, তার জন্য হচ্ছে পাতিলে আমি মানে বেশিরভাগ হচ্ছে তরকারি রান্না করে ছোট ছোট পাতিলে বেড়ে রাখি। আর এই তো এখানে হচ্ছে মুরগির মাংসটা হচ্ছে আগেই রান্না করা ছিল। মানে এই মুরগির মাংসটা হচ্ছে যেহেতু বাসি তরকারি, তার জন্য হচ্ছে আমি এটা একদম শুকনো শুকনো করে একদম ভাজা ভাজা করে নিব। তো তরকারি থাকলে হচ্ছে আমি এরকম ভাজা ভাজা করি, মানে একদম ভর্তা ভর্তা একদম ইয়ের মতো করি, মানে যে কোনো নিরামিষ আর বা এরকম মুরগি হোক না কেন, তো আমি এইভাবেই করে নিই। পরবর্তীতে খেতে কিন্তু ভালো লাগে এটা আমার কাছে। তো এই তো এখন হচ্ছে আমি এটা ভালোভাবে একবারে নেড়ে চেড়ে তারপর হচ্ছে শুকনো শুকনো করে এটা নামিয়ে নেব। তো আমরা হচ্ছে মানে যেকোনো বাসি তরকারি হোক না কেন এভাবেই হচ্ছে খাই, মানে ভাজা ভাজা করে একদম শুকনো শুকনো করে আমার কাছে একদম ভালো লাগে। তারপর হচ্ছে শুটকির তরকারি রান্না করব। যেহেতু মানে ঝাল ঝোল খেতে ইচ্ছা করে, আর হচ্ছে যেহেতু রোজা রাখি আমরা সবাই, তাই না? তো এর মধ্যে হচ্ছে একটু ঝাল ঝোল বা শুটকির তরকারি, মানে যারা শুটকি খান তারা যদি এইভাবে খান বা শুটকি ভর্তা করে খান তা দেখবেন অনেক ভালো লাগে। মানে কেমন জানি মুখে একটা রুচি ফিরে আসে এরকম। আর এই তো এখানে হচ্ছে আমি সবজিগুলো দিয়েছি, এখানে হচ্ছে বেগুন আর আলু দিয়েছি। তারপর হচ্ছে দিয়েছি হলুদ আর মরিচ, তারপর হচ্ছে রসুন আমি থেতো করে দিয়েছি। তো এটা হচ্ছে আমি একটু নেড়ে চেড়ে নিব। তো এখানে হচ্ছে আমি লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, মানে কি করব, মানে একদম তাড়াহুড়ো করতেছিলাম। আর এদিকে হচ্ছে আমি তো রান্নাই করতেছি, আর হচ্ছে অফ ক্যামেরায় হচ্ছে আমি একটু ছাদে গিয়ে হচ্ছে আমার ওই যে কবুতর ছিল, তো বাচ্চা কবুতর ওরা জানি কোথায় গিয়েছে, তো ওইটা বারবার দেখতে গিয়েছিলাম। তো এই তো আমি হচ্ছে লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তারপর হচ্ছে লবণটা দিয়েছি আর আগে হচ্ছে শুটকিটা দিয়েছি। তো এটা হচ্ছে আমি এখন মানে কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব, তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এই শুটকির তরকারি তেল ছাড়া এটা কিন্তু, তো এই তরকারিটা খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তো তরকারিটাও হয়ে গেছে, এখন হচ্ছে আমি তরকারিটা নামিয়ে নিব। আর এই তো দেখেন, আর হচ্ছে আমি শিং মাছ ভুনা করব। তো ইফতারের আগে মানে অনেকটা চেষ্টা করি যে তাড়াহুড়ো করে সব কিছু রান্না করব, তারপরেও হয়ে ওঠে না। যেদিনই হচ্ছে তাড়াহুড়ো করতে যাই মানে ওদিনই হচ্ছে দেরি হয়ে যায়। আর এরই মধ্যে হচ্ছে কিছু কথা বলে নেই, প্লিজ আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন একটা লাইক দিতে ভুলবেন না। কারণ হচ্ছে একটা লাইকই হচ্ছে আমাকে এগিয়ে, আপনার একটা লাইকই হচ্ছে আমাকে এগিয়ে নিতে সাহায্য করবে। আর এই তো এখানে হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম রসুন বাটা আর হচ্ছে লবণ দিয়েছিলাম। তো লবণ দিয়ে তারপর হচ্ছে একটু নেড়ে চিড়ে তারপর হচ্ছে মশলা কষানোর জন্য পানি দিয়ে দিব। আর আমার আশেপাশে কিন্তু অনেকটা শব্দ হচ্ছে, যেহেতু সাইডে বিল্ডিংয়ের কাজ চলছে তার জন্য হচ্ছে শব্দগুলো শোনা যায়। আর কিছু করার নাই, কারণ এই রোজা রেখে হচ্ছে মনে চায় না যে ভিডিও এডিটিং করি বা মানে ভয়েস টয়েস, মানে খুব কষ্ট হয়ে যায়। তো এই তো এখানে হচ্ছে মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়া ধনিয়া গুঁড়া জিরার গুঁড়া দিয়ে তারপর হচ্ছে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো বলতেছিলাম যে রোজা রেখে তারপর মানে মনে চায় না যে ভিডিও এডিট করি, তারপরও হচ্ছে একটু সকালবেলা একটু সময় পেলে তো এই ফাঁকে হচ্ছে আমি মানে ভিডিওটা এডিট করি আর হচ্ছে ভয়েসটা দিই। আর রাত্রে মনে চায় না, কারণ হচ্ছে ইফতার করে একটু রেস্ট নিয়ে, যখন রেস্ট নেই মানে ইফতার করার পর নামাজ পড়ে তখন হচ্ছে আপনাদের যারা মানে আমাকে সাপোর্ট করে তাও তাদের ভিডিওগুলো আমি দেখি। তো ভিডিও দেখে তারপরে হচ্ছে তো এশার আজানটা দিয়ে দেয়, তারপর হচ্ছে আমরা তারাবি নামাজে চলে যাই নামাজ পড়তে। আর এই তো এখানে হচ্ছে আমি মাছগুলো দিয়েছি, তো মাছগুলো হচ্ছে ভালোভাবে কষিয়ে নিব। তো মাছগুলো ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে এখন আমি ঝোলের জন্য পানি দিয়েছি। তো শিং মাছটা হচ্ছে আমি একটু মাখা মাখা রাখবো।
তো এটার ভিতরে আমি কোনো সবজি দিইনি। তো শিং মাছ হচ্ছে ঝোল ঝোল খেতে কিন্তু আমার কাছে ভালো লাগে। তারপর হচ্ছে তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আরও একটি কথা বলতে চাই যে আমার ভিডিওটি প্লিজ কেউ টেনে টেনে দেখবেন না। এমনিই হচ্ছে ভিডিওটা ডাউন হয়ে আছে, মানে কি বলবো, ভিউ হয় না। তো সবার কাছে অনুরোধ, চেষ্টা করবেন প্লিজ মানে ফুল ভিডিওটা দেখার জন্য। আর যারা আমাকে সাপোর্ট করবেন তাদের কাছে অনুরোধ করে বলছি যে ফুল ভিডিওটা দেখার জন্য মানে চেষ্টা করবেন। যারা সাপোর্ট করেন মন থেকে সাপোর্ট করবেন। আর আমি যারা আমাকে সাপোর্ট করে আমিও হচ্ছে তাদেরকে মন থেকে সাপোর্ট করি। আর এই তো এখানে হচ্ছে আমি নুডলস রান্না করব। শিং মাছের তরকারিটা রান্না হয়ে গেছে। আর আমি যেভাবে শর্টকাটভাবে হচ্ছে ইফতারটা আমি করি, যখন আমি একা মানে বাসায় থাকি, আপনাদের ভাইয়া থাকে না, মানে কেউ বাসায় থাকে না, তখন হচ্ছে আমি এভাবে হচ্ছে নুডলস মানে শর্টকাটভাবে রান্না করি বাচ্চাদের মতো করে। তো এখানে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে টমেটো দিয়ে তারপর হচ্ছে একটা ডিম দিয়েছি। তো ডিম দিয়ে একবারে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর হচ্ছে একটু লবণ দিয়েছিলাম, এটা মানে স্কিপ হয়ে গেছে। যেহেতু ভিডিওটা হচ্ছে আমি স্পিড মানে তাড়াহুড়ো করে দেখাচ্ছি, কোনো করি নাই, কাঠি নেই, যাই হোক। তারপর হচ্ছে এই তো আমি এখানে নুডলসগুলো দিয়েছি। তো নুডলসগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি এখানে একটু পানি দিয়ে দেবো। তো এইভাবেই হচ্ছে নুডলসটা খেতে আমার কাছে ভালো লাগে, মানে একটু ঝোল ঝোল টাইপের। তারপর হচ্ছে নামানোর আগে হচ্ছে আমি মশলা দিয়ে তারপর হচ্ছে আমি নুডলসটা নামিয়ে নিব। তো আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আর আমার ভিডিও কোনো কিছু ভুল হলে বা আমার কথাবার্তা কোনো কিছু ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দিবেন, কারণ মানুষ মাত্রই ভুল হয়, তাই না? তো এই তো এখন হচ্ছে নুডলস রান্নাটা হয়ে গেছে। তারপর হচ্ছে ভাত বসিয়ে দিব। তারপর হচ্ছে ডাল রান্না করেছিলাম, তো ওটা দেখাইতে পারি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।